नमस्कार बंधुरा, संचित क्रिएटर यूट्यूब चैनल पक्ष के सकल के स्वागत जाना। बंधुरा, आजकल ये वीडियोर माध्यम आलोचना करब जो बियर पर महिला कि भाव तर जे रेशन कार्ड बापर बाड़ी थे शवशुरड़ी ट्रांसफार करबें किंबा को कारणवशत जो शवशुरड़ रेशन कार्ड से बाबार बाड़ी आर ट्रांसफार करबें से विषय तई वीडियो स्किप ना कर वीडियो पुरो देखें एवं ये ट्रांसफार बापर बाड़ी थेके शशुर बाड़ी तार जोन्नो कतो नम्बर फर्म फिल करते होबे सेटाओ आमरा देखे नेब। तो बंधुरा, भिडियो शुरू करार पूर्वे आपनादेर काछे आमार छोट्ट अनुरोध, जे सकल बंधुरा आमारे यूट्यूब चैनले फार्स्ट टाइम भिजिट करेछेन तारा अवश्य चैनलटी नित्य नतून आपडेट पावार जोन्नो सबसक्राइब करे देबेन एबं पाशेर जे बेल आइकन सेटा प्रेस करे देबेन, कारण जखनी आमि नतून कोनो आपडेट निये आसब सेई आपडेट सबथेके प्रथमे आपनादेर काछे पौंछे जाबे। तो आर देरी ना करे चलो ताहले बंधुरा सेई भिडियोटी आमरा शुरू करि। तो देखो बंधुरा, आमी जे ट्रांसफारे जे बियर पर ट्रांसफार रेशन कार्ड ट्रांसफार से फर्म 14 14 नम्बर फर्म निये एसेछि जेटाते आपनादेर सबथेके प्रथम उपरे देखबेन डान दिके लेखा रयेछे फर्म 14। एरपर जे लेखा रयेछे एप्लीकेशन अफ एन इंडिविजुअल फर शिफ्टिंग टू ए फैमिली, जेटा आबार बांग्लाते लेखा रयेछे नतून परिवारे स्थानान्तरित करार जोन्नो कोनो व्यक्तिर आवेदन। एवं नीचे लेखा रही है स्टार मार्क फिल आर कम्पालसरि, माने जे जे सब जायगाय आपनादेर स्टार मार्क करा थाकबे सेई जायगागुलो आपनादेर फिल करतेई होबे, सेटा बाध्यतामूलक। देखुन प्रथमे लेखा रयेछे सेक्शन ए एक्जिस्टिंग कार्ड टाइप एंड नम्बर अफ द पार्सन शिफ्टिंग इन टू निव फैमिली, जे व्यक्तिटी नतून फैमिली शिफ्ट होते चाहन तर एखे डिटेल्स फिल करते हैं। प्रथम देखो लेखा रही है नेम, तो नेमर जगह अपनारा जे शिफ्ट होते चाहे तर नाम लिखभन तर रेशन कार्डे जो टाइप जेटा से जे टाइपर से टाइप डान पास बक्स रो से टिक चिन्ह देवें। एरपर नीचे जो रेशन कार्ड नम्बर जो रो रही है से अपना जो रेशन कार्ड नम्बर से लिखभन। एरपर आपनारा देखें नीचे जो रिलेशन उइथ द मेम्बर हुज डिटेल्स गिवेन बिलो बिलो, माने आपनारा एखे रिलेशन लिखते हो जार नीचे आपनर विवरण दिए, तो अपनारा चाहले ओखने दीते किंबा नीचे जो रही है रिलेशन उइथ एच ओ एफ अफ निव फैमिली, मैंने जखने अपनी शिफ्ट होवर्तन करखने जो हेड अफ द फैमिली तरह अपना सम्पर्क कि। तो हमार जेहेतु हेड अफ द फैमिली नीचे लिखे तई एखे हमें दिए डॉटर इन लॉ मान पुत्रवधू, तो एखे से पुत्रवधू हमें उल्लेख करपर ऊपर नीचे दिखे स्क्रॉल डाउन कर देखो जो सेक्शन बी सेटाते कि लेखा रही है, सेटाते लेखा रही है एक्जिस्टिंग कार्ड टाइप एंड नम्बर अफ द एड फैमिली एनी आदार मेम्बर अफ फैमिली हर एप्लीकेंट वन टू शिफ्ट, मान जेखने शिफ्ट होते चाहन तर जे हेड अफ द फैमिली तर डिटेल्स एखे फिल करते हैं किंबा एनी आदार मेम्बर अफ द फैमिली अन्य को फैमिलिर मेम्बर एखे फिल करते हैं। तो हमें हेड अफ द फैमिली तर नाम एखे फिल करब, तो हेड अफ द फैमिलिर नाम एखे फिल कर दिए नाम जैगे फिल कर दिए। एरपर जे रेशन कार्ड टाइप मान हेड अफ द फैमिली जेखने शिफ्ट हो नतून परिवार से हेड अफ द फैमिली जे रेशन कार्ड टाइप से डान पास बक्स से टिक चिन्ह दीते हैं, रेशन कार्ड जो नम्बर रही है से नम्बर जगह एखे से नम्बर लिखते हैं। एरपर नीचे जो सेक्शन सी रही है फर शिफ्टिंग टू ए निव फैमिली, आपनी की जो शिफ्ट होवर्तन हो कारणगुलो एखान अपन लेखा रही है नीचे एवं तरह अपन जे प्रूफ सेगल अटाच करते हैं। प्रथम रही है अपने मैरेज, जदि मैरेजर कारण देखान तेल मैरेज प्रूफ अफ मैरेज एंड डॉक्यूमेंट एस्टैब्लिशिंग रिलेशन उइथ द फैमिली टू बी अटैच, आपनी जदि मैरेजर कारण देखान तेल मैरेजर जो जे अपन रही है कार्ड विवाह कार्ड किंबा अन्य को डॉक्यूमेंट सेगल अपने एखे अटाच करते हैं, जो डिवोर्स हो तेल डिवोर्स एंड सेपारेशन प्रूफ अफ डिवोर्स मैं डिवोर्सर जो प्रूफ से अटाच करते हैं। नीचे जो रही है आदार रिजन डिक्लारेशन उइथ सिगनेचर अफ द मेम्बर अफ द निव फैमिली नीडेड, नतून फैमिली जे नतून फैमिलिर मेम्बर डिक्लारेशन एखे फिल करते हैं। नीचे जो रही है सेक्शन डी से रही है कन्टैक्ट डिटेल्स अफ द फैमिली टू हुईज द एप्लीकेंट इज शिफ्टिंग, मैंने जेखने जे आवेदनकारी शिफ्ट हो
সেখানে যে পরিবার তাদের ডিটেলস এখানে ফিল করতে হবে। প্রথমে রয়েছে প্রাইমারি মোবাইল নাম্বার, এখানে আপনাদের স্টার মার্ক দেওয়া হয়েছে, তাই এখানে আপনাদের যে মোবাইল নাম্বার সেটা ম্যান্ডেটরি ফিল করতে হবে। এরপর সেকেন্ডারি মোবাইল নাম্বারটা অপশনাল রয়েছে, আপনারা চাইলে ফিল করতে পারেন, তা না ফিল করার প্রয়োজন নেই। এরপর নিচে রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে দিবেন, তা না দেওয়ার প্রয়োজন নেই। এরপর যদি ইমেল আইডি থাকে তাহলে ইমেল আইডি দেবেন, তা না দেওয়ার প্রয়োজন নেই। এরপর নিচে যেটা লেখা রয়েছে, ইফ ইউ ডোন্ট ওয়ান্ট আস টু সেন্ড ই বিল অ্যান্ড আদার ইম্পর্টেন্ট মেসেজ, টিক দ্য বক্স। আপনি এই বক্সের মধ্যে টিক করতে পারেন এখানে। তো এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করবো, যে সেকশন ই আদার ডিটেলস অফ অল এক্সিস্টিং ডিআরসি হোল্ডার অফ দ্য নিউ ফ্যামিলি, যেখানে শিফট হতে চাইছেন সেখানে যে ফ্যামিলি ডিআরসি হোল্ডার মানে ডিজিটাল রেশন কার্ড হোল্ডার রয়েছে তাদের এখানে ডিটেলস দিতে হবে। তো প্রথমে রয়েছে আপনাদের নেম অফ মেম্বার ওয়ান, যেখানে হেড অফ দ্য ফ্যামিলির ডিটেলস ফিল করতে হবে। প্রথমে আপনাদের নেমের জায়গায় নেম দিতে হবে, তারপর ডিজিটাল রেশন কার্ড নাম্বার দিতে হবে, এবং নিচে যে কার্ড ক্যাটাগরি, যে হেড অফ দ্য ফ্যামিলির যে কার্ড ক্যাটাগরি, রেশন কার্ড ক্যাটাগরি, সেই ক্যাটাগরিটা দেখে তার ডান পাশের যে বক্স রয়েছে সেখানে টিক চিহ্ন দেবেন। এরপর আপনাদের যে আধার নাম্বার অ্যাটাচ কপি লেখা রয়েছে, দেখুন সেটা স্টার মার্ক দেওয়া রয়েছে, মানে আপনাদের এখানে যে আধার নাম্বার সেটা লিখতেই হবে। এরপর নিচে যেটা রয়েছে, হোয়েদার পারসন উইথ ডিসাবিলিটি PWD, যদি আপনি হ্যান্ডিক্যাপ হন তাহলে ইয়েসের ডান পাশে যে বক্স রয়েছে সেখানে টিক চিহ্ন দেবেন, এবং যদি না হন তাহলে নয়ের ডান পাশে টিক চিহ্ন দেবেন। এরপর নিচের যেটা রয়েছে আপনাদের নেম অফ মেম্বার টু, এখানে যেখানে আবেদনকারী শিফট হচ্ছে সেখানকার যে নেম অফ মেম্বার টু, দু নম্বর মেম্বারের নামটা এখানে ফিল করতে হবে। দেখো আমি যেরকমভাবে ফিল করেছি এরকমভাবে ফিল করবেন। এরপর তার নিচে যে ডিজিটাল রেশন কার্ড নাম্বার, মেম্বার টু এর যে ডিজিটাল রেশন কার্ড নাম্বার সেটা এখানে ফিল করতে হবে। এরপর যে কার্ড ক্যাটাগরি, রেশন কার্ড ক্যাটাগরি, সেটা এখান থেকে সিলেক্ট করবেন, এবং এখানেও আপনাদের যে মেম্বার টু এর যে ডিটেলস আপনি ফিল করেছেন তার যে আধার কার্ডের ফটোকপি এখানে অ্যাটাচ করতে হবে, এবং আধার নাম্বার লিখতে হবে। স্যাম যে ওয়েদার পার্সন উইথ ডিসাবিলিটি, যদি হ্যান্ডিক্যাপ হয় তাহলে ইয়েস এর পাশে টিক চিহ্ন, না হলে নয়ের পাশে টিক চিহ্ন। এরপর নিচে স্ক্রল ডাউন করবো, নেম অফ মেম্বার থ্রি, যদি আপনাদের পরিবারের মানে যেখানে শিফট হচ্ছেন সেখানে পরিবারে আরও যদি মেম্বার থাকে তাহলে আপনারা পরপর সেগুলো সেম প্রসেসে ফিল করে নেবেন। তো আর যদি বেশি না থাকে তাহলে ফিল করার প্রয়োজন। দেখো আমাদের যে পরিবারে শিফট হচ্ছে সেই পরিবারে তিনজন মেম্বার রয়েছে, তাই আমি তিনজনের ফিল করেছি একে একে। প্রথমে নাম, তারপর রেশন কার্ড নাম্বার, তারপর ক্যাটাগরি টাইপ, তারপর আপনাদের যে আধার নাম্বার সেটা, এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কি না সেটা। এরপর যদি আপনাদের আরও থাকে তাহলে আপনারা একের পর সেম প্রসেসে সেম নিয়মে একের পর এক ফিল করে নেবেন। এরপর যেটা রয়েছে সেকশন এফ, অ্যাড্রেস ডিটেলস, এখানে আপনাদের যে অ্যাড্রেস ডিটেলস সেটা আপনাদের ফিল করতে হবে। প্রথমে রয়েছে ডিস্ট্রিক্ট, সেটা আপনারা ফিল করে নেবেন, যা যার ডিস্ট্রিক্ট, তারপর সাব ডিভিশনাল লিখতে হবে, তারপর ব্লক, যে ব্লকের আন্ডারে আপনি শিফট হচ্ছেন তার লিখতে হবে, এরপর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার, গ্রাম পঞ্চায়েত আমি লিখে নিয়েছি, এরপর যে ভিলেজ সেটা লিখবেন, এবং বাঁদিকে রয়েছে আপনাদের পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন, এবং ডান দিকে রয়েছে আপনাদের পিনকোড নাম্বার, সেটা আপনারা ফিল করে নেবেন। এরপর নিচের দিকে দেখো লেখা রয়েছে যে বক্সটাতে, আই অ্যাগ্রি দ্যাট অল ইনপুটস গিভেন অ্যাভাভ আর ট্রু টু দ্য বেস্ট অফ মাই নলেজ, আই অ্যাগ্রি দ্যাট দ্য অ্যাপ্লিকেশন মে বি রিজেক্ট অর দ্য রেশন কার্ড ইফ ইস্যুজ মে বি ক্যান্সেলড ইফ এনি ইনফরমেশন ফার্নিশড হেয়ার ইজ ফাউন্ড টু বি ফলস, আই অলসো অ্যাকনোলেজ দ্যাট আদার লিগাল অ্যাকশন মে বি টেকেন অ্যাগেনস্ট মি ফর ফার্নিশিং হো রং ইনফরমেশন, হাইডিং এনি রিলেভেন্ট ইনফরমেশন আইদার এট দ্য টাইম অফ অ্যাপ্লিকেশন অর অ্যাট লেটেস্ট স্টেজ। মানে এখানে আমি উপরে যে বিবরণগুলো দিয়েছি সেটা সত্যি, এটা যদি ফলস হয় তাহলে আমার যে অ্যাপ্লিকেশন সেটা রিজেক্ট হতে পারে, এবং আমার যদি কার্ড ইস্যু হয় সেটাও ক্যান্সেল করতে পারেন। এই জন্য সম্মতি দেওয়ার জন্য এখানে একটা আপনাকে টিক মার্ক দিতে হবে। এরপর ডেটের জায়গায় আপনার যে ডেটে আবেদন করছেন এই ডেটের এখানে ডেটটা লিখবেন, এবং সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট, যার স্থানান্তর মানে ট্রান্সফার করছেন তার এখানে সিগনেচার করতে হবে। এরপর যেটা আপনাদের এই যে ফর্ম 14
রেশন কার্ডে যে ফর্ম নাম্বার 14 সেটার সাথে আপনাদের কি কি ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে সেটা আমরা দেখে নেব। প্রথমে আপনাদের রয়েছে কপি অফ আধার ডকুমেন্ট অফ দ্য অ্যাপ্লিক্যান্ট, যে আবেদনকারী তার যে আধার কার্ডের ফটোকপি সেটা এখানে আপনাদের সাবমিট করতে হবে। আর নিচে দেখো 2 নম্বর যেটা লেখে ইফ দ্য এজ অফ দ্য অ্যাপ্লিক্যান্ট ইজ লেস দেন 5 ইয়ার দেন কপি অফ আধার কার্ড ইজ নট ম্যান্ডেটরি, ইন দ্যাট কেস কপি বার্থ সার্টিফিকেট অফ সাচ অ্যাপ্লিক্যান্ট ইজ টু বি সাবমিটেড। বলছে যদি যে আবেদনকারী তার বয়স 5 বছরের নিচে হয় তাহলে আপনাদের যে আধার কার্ড সেটা সাবমিট করার প্রয়োজন নেই, মানে বাধ্যতামূলক নয়, এবং এর ক্ষেত্রে আপনারা যে বার্থ সার্টিফিকেট সেটা সাবমিট করতে পারেন। এরপর যদি বিবাহের জন্য হয় তাহলে আপনারা ম্যারেজের যে আপনাদের প্রমাণপত্র রয়েছে, কার্ড, ম্যারেজ সার্টিফিকেট যা রয়েছে সেগুলো সাবমিট করতে পারেন। ডিভোর্সের জন্য ডিভোর্সের যে কাগজ রয়েছে সেটা এবং সেপারেশনের জন্য যে কাগজ সেটা আপনি করতে পারেন। এরপর নিচে যেটা রয়েছে 4 নম্বর কপি অফ DRC অফ দ্য HOF মানে ডিজিটাল রেশন কার্ড হোল্ডার, বাড়ির যে HOF হেড অফ দ্য ফ্যামিলি অ্যান্ড দ্য হাজব্যান্ড ফাদার গার্জেন অফ দ্য নিউ ফ্যামিলি, মানে আপনাদের যে HOF হেড অফ দ্য ফ্যামিলির যে ডিজিটাল রেশন কার্ডের জেরক্স সেটা আপনাদের দিতে হবে। এবং সাথে আপনি যদি বিবাহ হয়ে থাকেন তাহলে আপনার যে স্বামীর রেশন কার্ডের জেরক্স সেটা দিতে হবে, আর যদি ডিভোর্স হয় তাহলে বাবার কিংবা গার্জেনের সাবমিট করতে হবে। এরপর যে 5 নম্বরটা রয়েছে আপনাদের ডকুমেন্ট এস্টাবলিশিং রিলেশন উইথ দ্য ফ্যামিলি টু বি অ্যাটাচ, বলছে আপনাদের যে সম্পর্ক সেটা আপনাদের এখানে অ্যাটাচ করতে হবে। ডকুমেন্ট এস্টাবলিশিং রিলেশন উইথ দ্য ফ্যামিলি টু বি অ্যাটাচ, তার জন্য আপনাদের যে ডকুমেন্ট সেটা আপনাদের সাবমিট করতে হবে। এরপর নিচে দেখো লেখা রয়েছে ফর অফিস ইউজ, সেটা আপনাদের টাচ করার প্রয়োজন নেই, ছেড়ে দেবেন। এই ছিল ফর্ম যে 14 নম্বর ফর্ম ফিলের স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার বুঝে করছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যে সকল বন্ধুরা এই ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন তারা অবশ্যই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখানোর জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ।